কবিতা কলমের জগতে কালী, কবি সাজ্জাদ হাসান। কলমের জগতে কালী, কেবলই তুমি কিনা হাতছানি, পূর্ণতার কালী চেয়ে চেয়ে অপূর্ণতায় দোয়াত দানি, প্রতিবাদী খাতায় কিবা পেয়ে পেয়ে লিখনি ডায়েরি মোর জানি, তবুও টেবিলের এক কোণে শূন্যতার চেয়ারে অবলোকনে বুক সেলফে ধুলাবালি মাখা, কেন বা ফিরে ফিরে দেখা আর দেখা, অথচ একা একা শুধু সাদৃশ্য খুঁজে যে বেড়াই, অভিযুক্ত আত্মহননে তাড়াই এইটুকু মোর নিষ্প্রাণ বিচরণে অনুক্ত প্রচলিত ধারাই। অভিব্যক্তি কলমে স্বাক্ষরিত কালি, হঠাৎ বিজলি চমকাই অকস্মাত, স্বীকারোক্তি ঘটায় তফাত, মাঠ ঘাট ছুড়ে নিশানা, কে বা বোঝে কলমের গুরুত্ব, কালির নামধাম বক্তব্য প্রাতে, একাকিত্বে ভাবি কলম হাতে, স্পর্শজনিত কাতর অথবা অকাতর, সরল রেখা প্রেমিকের ললাটে, ক্ষত বিক্ষত কবিতার আচর, দিকে দিকে আত্মপরিচয় রটে, সীমাবদ্ধতা অতিক্রম করে বটে, আঙিনায় আকাশ সীমানায় বাতাস, সাগর বুকে নদীর হাহুতাস, খেয়াতরি দৃশ্যপটে, বিচিত্র রূপে ফুল ও ফল সৃষ্টির অভিনব অবনীতল, সুধাই জ্ঞানী গুণী কত জনা, আহারে কলম কালী আলপনা, পদ্ম ফোটা মোর শত দল, পাছে আছে ইতিহাস ইন্টারনেটের যুগে যুগে কথিত ঐতিহাসিক, দ্বিধা দ্বন্দ্বে কলম কালী পরিহাসে উপহাস, জানে রহস্যময় অভিমতে সমকালিক ঐক্যতান, একমতে বাংলার অভিধান অভিষেক অভিলাষে, শুরু কিংবা অবশেষে তুমি সূচনায় আমি রচনায় নিষ্পত্তি সংবিধান, বারে কাশা হতো তব আপামর স্লোগানে মিছিলে মশাল মুখর, এখানে কলমের আত্মমর্যাদা, আত্মগোপনে কলম সংগোপনে কালী সম, আলোকিত অগোচরে কষাঘাত, হিয়ালি খেয়ালে ঘাত প্রতিঘাত, চিত্তে কলমের আত্মকথা অবচেতনায় কালীর মর্ম ব্যথা, কে বা দৌড়ে বল না কেন বা হার জিত, নিষ্পাপ সম্মুখ পানে অভিহিত উচ্চস্বরে নীরব কবি, অনুদান মোর সবই গ্রহ নক্ষত্র চন্দ্র তারা, সারা যে দেয় ওই রবি, তোমার আমার ব্যবধান এইখানে সেইখানে অবদান, কলম প্রথা কালীর প্রচলন এখানে শেষ নয়, কলমের বীরত্ব স্বাধীনতায় কালীর কথোপকথন, কলমের জগতে কালী।